रिजर्व बैंक। बंगाल की मुख्यमंत्री ममता बनर्जी ने मंगलवार को लगातार दूसरे दिन नागरिक संशोधन कानून और राष्ट्रीय नागरिक पंजी के खिलाफ जुलूस का नेतृत्व किया। उन्होंने सीएए पर पश्चिम बंगाल में जारी हिंसक प्रदर्शनों और आगजनी की घटनाओं को छिटपुट घटना बताते हुए केंद्र सरकार पर निशाना साधा। जादवपुर के 8B बस स्टैंड से निकला जुलूस जदू बाबू बाजार तक गया। जुलूस की शुरुआत में मुख्यमंत्री ने लोगों से एनआरसी के खिलाफ शपथ पाठ कराई। उन्होंने कहा कि हिंसा के रास्ते पर चलकर आंदोलन नहीं होगा। उन्होंने लोगों से किसी प्रकार के हिंसक आंदोलन, ट्रेन रोकने, ट्रेन को फूकने और पथरोध आदि से दूर रहने की अपील की। तृणमूल सुप्रीमो ने दावा किया कि केंद्र ने राज्य में हिंसा की एक दो मामूली घटनाओं के बाद राज्य में रेल सेवाएं बंद कर दी। उनका कहना था कि एक दो छोटी घटनाएं होने पर केंद्र ने बंगाल में रेल सेवा बंद कर दी। रेलवे की संपत्ति की रक्षा रेलवे सुरक्षा बल के अधिकारियों का काम है, फिर भी उन्होंने हमने मदद दी। हमने परेशानी खड़ी करने वाले 600 से अधिक लोगों को गिरफ्तार किया। हम लोग रेलवे की केंद्र सरकार की सेवाएं बहाल करने का अनुरोध करते हैं। जदू बाबू बाजार में जुलूस की समाप्ति पर सुश्री बनर्जी ने कहा कि सत्ता में आ जाने पर अपनी मर्जी से कुछ भी कानून नहीं बनाया जा सकता। आज समूचा देश जल रहा है। कहा हुआ माता का जन्म क्या कहा हुआ, दादी का जन्म कहा हुआ, दीदी का जन्म कहा हुआ, कहा मैं घर से कब जन्म लिया, ये क्या बात है, ये कोई बात हुआ। हम तो आपको कहते हैं डरो मत, हम बंगाल में तो नहीं करेंगे। दिल्ली का चीफ मिनिस्टर बोल दिया दिल्ली में नहीं करेंगे, पंजाब का चीफ मिनिस्टर बोल दिया पंजाब में नहीं करेंगे, छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोल दिया छत्तीसगढ़ में नहीं करेंगे, मध्य प्रदेश का चीफ मिनिस्टर बोल दिया मध्य प्रदेश में नहीं करेंगे, राजस्थान का चीफ मिनिस्टर बोल दिया राजस्थान में नहीं करेंगे, बिहार का चीफ मिनिस्टर भी बोला एनआरसी नहीं करेंगे। ऐसा आहिस्ता आहिस्ता देखो बीजेपी का भी जो स्टेट है ना उसको भी बोलना पड़ेगा नहीं करेगा नहीं करेगा नहीं करेगा, बचाओ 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 यही बात करेगा। देखिए हमारे नेताजी देखिए हमारे रवीन्द्रनाथ ठाकुर देखिए हमारे गुरु नानक देखिए हमारे भगत सिंह देखिए हमारे लालबाल पाल देखिए हमारे स्वामी विवेकानंद देखिए हमारे रामकृष्ण परमहंसदेव देखिए আর রবীন্দ্র নজরুল তো আছে। আমি এই জন্যই কথাগুলো বলছি, আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করার মতো এত শক্তিশালী অস্ত্র আর কোথাও কিছু নেই। কালকেও সারা ভারতবর্ষ এমন কোনো জায়গা নেই যেখানে আন্দোলন হয়নি। আমি পরিষ্কার দু একটি কথা বলতে চাই, বেশি কথা বলে নয়। যোগবাজার হচ্ছে কসমোপলিটন এরিয়া, যেখানে চাই বিহার হো চাই ইউপি হো চাই রাজস্থান হো চাই পঞ্জাবি হো চাই বঙ্গালি হো হর আদমি এক সাথে হাম লোক এক কাট্টা এ এরিয়া মে রহতে হ্যায়। চাই রাজস্থান হো চাই পঞ্জাব হো চাই উত্তরপ্রদেশ হো হর জগহ কা, লেকিন এক বাত ইয়াদ রাখনা হাম লোক এক সাথে মে জব রহতে হ্যায় হাম এক কাট্টা হোকার রহতে হ্যায় হম দিল সে দিল মিলাকর রাখতে রহতে কাঁধ পে কাঁধ মিলাকে রাখতে হম কবি ঝগড়া বাটোয়ারা নেই করতে কবি ভি নেই কিয়া হ্যায় জিন্দগি ভর নেই কিয়া হ্যায়। এই সব অঞ্চলে আমরা মানুষ হয়েছি ছোটবেলা থেকে, সবাই সবাইকে ভালোবাসি, এই ভালোবাসাই আমাদের ধর্ম, এই ভালোবাসাই আমাদের মানবিকতা, এই ভালোবাসাই আমাদের সভ্যতা, এই ভালোবাসাই আমাদের শিক্ষা, এই ভালোবাসাই আমাদের সম্প্রীতি, এই ভালোবাসাই আমাদের সংস্কৃতি। আজকে একটা দেশ হচ্ছে একটা দেশ শুধুমাত্র একটা রাজনৈতিক দল নির্বাচনে জিতে ক্ষমতায় এসছে বলে গায়ের জোরে যা ইচ্ছে তাই করবে, সেটা কি কখনো মেনে নেওয়া যায়? আমাকে আপনারা দায়িত্ব দিয়েছেন তাই বলে আমি কি পশ্চিমবাংলায় বলতে পারি পশ্চিমবাংলায় যত পার্টি আছে গভর্নমেন্টের সব আমার হয়ে গেল? আমি কে? আম নবডি? এটা জনগণের প্রপার্টি বুঝতে হবে। তিনটে ভারী তো আমার তিন চারটে ভোটে মেজরিটি পেয়েছে রাজ্যসভায়, পেয়ে বলছে আমি এই করেঙ্গে ওই করেঙ্গে সবকো দেশ সে ভগা দেঙ্গে। আগর হম বিহারি ভাইও কো পুছতা হ্যায় কি আপ লোগ ইধার মে কিতনা মেহনত সে হ্যায়,
अगर हम कल आपको कहे कि आप लोग इधर से चला जाओ, आपका दिल में दुख नहीं लगेगा? यही बात कर रहा है बीजेपी। यूपी में कहता है आप निकाल जाओ, महाराष्ट्र में कहता है निकाल जाओ, बिहार में कहता है एनआरसी करो, बंगाल में बोलता है एनआरसी करो, असम में सब निकाल दिया, त्रिपुरा जल रहा है, असम जल रहा है, नॉर्थ ईस्टर्न जल रहा है, दिल्ली जल रहा है, क्या हो रहा है, কি হচ্ছে দেখুন। ওরা নাকি সবাইকে নিয়ে চলবে, সবকা বিকাশ সবকা সাথ, তো সবকা বিকাশ সবকা সাথ, তো সবকা সাথ কেসে বাঙাল মে বলে, বাংলায় যদি আমি বলি বিহারি হাটাও, বিহারে যদি কি বলে বাঙালি হাটাও, হিন্দুস্তানে যদি বলে মুসলিম হাটাও, পাঞ্জাবে গিয়ে যদি বলে বিহারি হাটাও, রাজস্থানে গিয়ে যদি বলে মারোয়ারি হাটাও, তো কি হবে? কেবার এনআরসি কি বলছে? আমরা নাগরিক অধিকার দেবো, কাকে দেবে? আমরা কেউ নাগরিক নই, বুঝলেন তো? ওদের ভাষায় হাম লোক সিটিজেন নেই হ্যায়, হাম লোক জো দেশ কো দেশ কো ধরতি কো আজাদি মে লড়াই কিয়া, হামনে কিয়া, আমারা পিতাজি কিয়া, আপনে কিয়া, আপকা পিতাজি কিয়া, আপকা মাতাজি কিয়া, জো লোগো নে দেশ কে আজাদি মে লড়াই লড়া, আজ ও লোকো বলতে হয় তুম দেশ কা সিটিজেন নেই হো, তুমকো হম নাগরিকত্ব নেই দেগে, হম ঠিক করেঙ্গে জো বাহার সে আয়ে হুয়ে হ্যায়, পাঁচ সাল দেশ মে রহে হ্যায়, হম উসকো সিটিজেনশিপ দেঙ্গে, তো হম কহাঁ জায়েঙ্গে? সমঝা আপ লোগো নে? বুঝতে পারছেন চালাকিটা কি? বাইরে থেকে যারা আসবে, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই লড়ছে কারা, লড়ছে কারা, লড়বে কারা, লড়বে কারা, লড়বে কারা, রাস্তায় কারা, রাস্তায় কারা, রাস্তায় কারা, গঙ্গঞ্জে, জেলায় জেলায়, বিহারেতে, দিল্লিতে, পাঞ্জাবেতে, ইউপিতে, কেরালাতে, আসামেতে, নর্থ ইস্টার্নে, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, সিএবি বাতিল করো, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, তিনবার বলবে নাগরিক, তিনবার বলবে সিটিজেন, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, ভাইরা কারা, বোনেরা কারা, বাঙালিরা কারা, বিহারিরা কারা, পাঞ্জাবিরা কারা, মহারাষ্ট্র কারা, দিল্লিবাসী, দিল্লিবাসী, এটা সিটিজেন বলে দাও, আমি অত রকম প্রকার সিটিজেন বল, ইয়েস, ছাত্র যুব, ছাত্র যুব, মা বোনেরা, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, ভাই বোনেরা, দোকানদার, কিষান ভাইরা, শ্রমিকেরা, শ্রমিকেরা, ছাত্র যুব, মা বোনেরা, আমরা সবাই, আমরা সবাই, হাত তালি দে ভাই, এই হাত পাড়িছি উপরে বলি দাও, I don't know.
চার লক্ষ হিন্দু অবাঙালি আমরা দেখলাম যে যারা দীর্ঘদিন ধরে আসামে রয়েছে তাদের কাগজ ছিল না বলে তাদের নাম এনআরসিতে তুলে তাদের বাদ দেওয়ার চেষ্টা করা হলো। আজকে আসামে বিরাট বিরাট ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে, অবকাশ কম এবং অনেক মানুষ এখানে এখনো মিছিল আসছে, অনেক মানুষ সমবেত হচ্ছে এবং এই রূপটা একটু ডিস্টার্ব হয়েছে, আমরা খুব সরি, জনগণের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই জন্য তার কারণ হচ্ছে আমরা কি করব বলুন, যখন আমাদের সহযোগিতা করেছেন প্রেস মিডিয়া অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখানকার যে মিটিং শেষ করব যোগবাজারে এসে, সেই মিটিংয়ে আমি সৌগত দাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। আমাদের